সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। আর এসি টুডে চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। তো গাইস, আমি আপনাদের মাঝে আজকে 4টা কম্প্রেসার নিয়ে আসছি। তো আপনারা ভালো মন্দ কম্প্রেসার কীভাবে বুঝবেন এবং কি কম্প্রেসারের ভিতরে কী থাকে, কীভাবে কম্প্রেসার কাজ করে এবং কি কম্প্রেসার কীভাবে হাওয়া উৎপন্ন করে, সেই সম্পর্কে আমি আপনাদেরকে কিছু ধারণা দেবো। এবং কি আপনারা যদি কম্প্রেসার কেটে ঠিক করতে চান তাহলে কীভাবে আপনারা ঠিক করবেন তাও দেখাই দেবো। তো এখানে আমি 4টি কম্প্রেসার রাখছি। তো একটি হচ্ছে জিএক্সপিটা কম্প্রেসার, মডেল নম্বর TT11169, ঠিক আছে। এটা হলো R600A গ্যাস, ঠিক আছে। এটা হচ্ছে R600A গ্যাস। আর এখানে আছে ওয়ালটনের একটি কম্প্রেসার। তো ওয়ালটনের কম্প্রেসারগুলো হচ্ছে এটা R600A গ্যাস, R600A। আর এখানে আরেকটা আছে জিএক্সপিটা কম্প্রেসার, এটা হচ্ছে আপনার T1112Y, ঠিক আছে। T1112Y, এটাও R600A গ্যাসের, ওকে। আর এটা হচ্ছে জিএক্সপিটা কম্প্রেসার, এটা অনেক পুরাতন মডেলের। এর স্টিকারটা আর কি নষ্ট হয়ে গেছে, যার কারণে দেখাইতে পারলাম না। এখানকার মধ্যে আমি 2টি কম্প্রেসার কেটে রেখেছি আপনাদের দেখানোর জন্য, যে কীভাবে আপনারা 2 মডেলের কম্প্রেসার আছে কীভাবে আপনারা ঠিক করবেন বা ভিতরে কী থাকে সেগুলো দেখাবো। আর কোনটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের কম্প্রেসার হয় আর কোনটা তামার হয় সেটা দেখাবো। দেখেন, এইগুলো কিন্তু বর্তমানে আপডেট ভার্সনের কম্প্রেসার। এগুলো কিন্তু নতুন নতুন আর কি ওয়ালটন কম্প্রেসারগুলো, ওয়ালটন যে থাকে ওয়ালটন ফ্রিজের ভিতরে এগুলো কিন্তু আপাতত দিয়ে দিতেছে। তো আগের মডেলেরগুলোর ভিতরে কিন্তু এই কোম্পানির দিত, এই জিএক্সপিটা কোম্পানি দিত, সেগুলো আরও ভালো ছিল। পুরাতন হয়েছে তো কী হয়েছে, এটার মধ্যে কিন্তু অরিজিনাল তামার কয়েল দেওয়া, এটার ভিতরে অরিজিনাল তামার কয়েল দিয়েছে তারা। আর এটা দেখুন আমি কেটে রাখছি, এটার ভিতরে অ্যালুমিনিয়ামের কয়েল দেওয়া। অ্যালুমিনিয়াম আমি আপনাদেরকে একটু দেখাই দিই যে কীভাবে বুঝবেন অ্যালুমিনিয়াম কয়েল। তো গাইস, দেখতে পাচ্ছেন যে আমি একটা টেস্টার নিয়েছি। আমি যদি এখানে একটু ঘষা মারি সেই ক্ষেত্রে কিন্তু এখানে সাদা বের হবে। সাদা মানে কি অ্যালুমিনিয়াম। দেখুন আমি এখানে একটু ঘষা দিচ্ছি, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাদা বের হচ্ছে। তো বর্তমানে যে জিএক্সপিটার যে মডেলের কম্প্রেসার আছে TT1116Y এবং কি TT112Y যে কম্প্রেসারগুলো আছে, এগুলোর মধ্যে কিন্তু বর্তমানে অ্যালুমিনিয়ামের কয়েল তারা ব্যবহার করতেছে, মানে অ্যালুমিনিয়াম তার দিয়ে তারা বেঁধে দিচ্ছে। আর আগে যেগুলো ছিল পুরাতন মডেলের যে কম্প্রেসারগুলো, এগুলো কিন্তু অরিজিনাল কপার কয়েল। দেখেন আমি যতই ঘষি না কেন কালার চেঞ্জ হবে না, কালার একই থাকবে। দেখুন এটা আমি ঘষলাম, কালার একই আছে, কোনো রকম অ্যালুমিনিয়াম নাই, ঠিক আছে। এগুলো কিন্তু তামার কয়েল। তো এটা হচ্ছে আমাদের পিস্টন, এটা হচ্ছে পিস্টন। এটা যখন ঘুরবে তখন হাওয়াটা উৎপন্ন করে। মূলত আমাদের যে কম্প্রেসার যখন দেখবেন কয়েলটা জাম হয়ে গেছে বা কয়েলটা ঠিক আছে, এখানে যে পিন থাকে, এই যে এখানে যে পিন থাকে, এই পিনগুলো আপনারা অ্যাম্পিয়ার মিটার দিয়ে বা ক্লিপন মিটার দিয়ে যদি মাপেন তখন দেখবেন যে কয়েল ঠিক আছে, বাট কম্প্রেসারটা কাঁপতেছে কিন্তু চলতেছে না। সেক্ষেত্রে কী হয়, এই যে পিস্টনটা আছে, এই পিস্টনের ভিতরে কোনো রকম ময়লা গেলে এই পিস্টনটা কিন্তু জ্যাম হয়ে যায়, তখন কিন্তু এটা কয়েলটা এভাবে ঘুরতে পারে না, এভাবে কিন্তু ঘুরতে পারে না। এটা কিন্তু এভাবে ঘুরবে, এইটা ঘুরলে, এটা যখন ঘুরে তখন কিন্তু এটা একটা পিস্টন আছে, সেই পিস্টনটায় আর কি হাওয়াটা উৎপন্ন করে, ঠিক আছে। আর এটা হচ্ছে এখানে আর কিছু রাবার জাতীয় কিছু আছে, অনেক সময় কয়েল ঘুরে বাট পাম্প দিচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু এখানে কি সিলিকন রাবার টাবার থাকে, এটা খুললে আর কি দেখাতে পারতাম। তো আমি এক হাতে ভিডিও করতেছি বলে এটা দেখাতে পারছি না, যাক আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি সম্পূর্ণভাবে যে আপনারা যাতে কাজ করতে পারেন। তো এখানে কিন্তু সিলিকনের কিছু রাবার থাকে, সেই রাবারগুলো যদি খুলেন আপনি খুললেই দেখতে পারবেন যে রাবারটা ফেটে গিয়েছে বা ফুটো হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার রাবারটা এমনি বাজারে কিনতে পাওয়া যায়, সেটা যদি আপনারা কিনে এনে লাগান সেক্ষেত্রে কিন্তু এটা চলবে, কোনো রকম সমস্যা না। আবার কিন্তু হাওয়া ঠিকঠাক মতো দেবে বা পাম্পিং আগের মতো কাজ করবে। তো প্রত্যেকটা কম্প্রেসারে কিন্তু সেম স্টাইল বা সেম কাজ, এটাও কিন্তু একই। প্রত্যেকটার ভিতরে কিন্তু এরকম পিস্টন থাকে, এই যে এটাও দেখুন এটা কিন্তু ঘুরতেছে। তো এটা যদি আমি এখন লাইন দিই এটা কিন্তু চলবে, আমার যেই কম্প্রেসারটা আছে এটা কিন্তু চলবে। তো আমি আপনাদেরকে একটু লাইন দিয়ে দেখাবো যে এটা কীভাবে ঘুরে। এটা এখন বর্তমানে তেল মেল কিছুই কিন্তু দেওয়া নাই, তাও এটাকে আমি একটু লাইন দেবো। লাইন দিয়ে আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আর কি ভিডিওটা করতেছি। তো লাইন দিলে এটা কীভাবে ঘুরে এবং কীভাবে পাম্প উৎপন্ন করে সেটা আমি আপনাদেরকে দেখাবো।
গাইস, তো প্রথমত আপনারা রিলে ওভারলোডটা লাগাই নেবেন। রিলে ওভারলোড কীভাবে লাগাবেন সেই কানেকশনটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের রিলের কানেকশনটা করবেন। আপনার যে এই যে সাইডে পাইপ থাকবে, এই যে দেখেন এই সাইডে যে পাইপের অংশটার, আমাদের এই পাইপের অংশটার সাইডে একটা তার দিয়ে দিবেন। আপনি নিউট্রাল দেন বা ফেজ দেন। দেখুন আমার এখানে কিন্তু 3টি পিন আছে, সেই 3টে পিনের উপরের মাথা রেখে এই 2 সাইডে 2 পিনের ওই যে এই সাইডে দিয়ে দিবেন আর কি, ডাইন পাশে দিয়ে দিবেন। ডাইন পাশে আপনার নিউট্রাল দেন বা ফেজ দেন যাই দেন, এখানে নিউট্রাল দেয় উত্তম, আপনার নিউট্রালটা দিয়ে দিবেন। তো আমি নিউট্রালটা দিয়ে দিচ্ছি। এখন লাইনটা ঢুকাই দিব। তো এখানে 2টি পিন থাকে, 2টি পিন নিচ দিক জাদা দিলে আর কি ঢুকে যায় লাইনগুলো। এবং কি আমি একটা অ্যাম্পিয়ার মিটার লাগাই নিব যাতে করে কত অ্যাম্পিয়ার নেয় সেটাও দেখা যায়। তো গাইস, এটা মনে করেন যে এটার ভিতরে তেল নাই, জাস্ট আমি স্টার্ট দিয়ে অফ করে দেবো আপনাদের দেখানোর জন্য, কারণ এটার ভিতরে তেল নাই, এটা দিলে আরও অন্যরকম সমস্যা হতে পারে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কম্প্রেসারটা চলে উঠছিল, ঠিক আছে। তো এখানে কিন্তু অ্যাম্পিয়ারও নিছিল, তো আমি আবারও দেখাচ্ছি, কারণ এই কম্প্রেসারটা তেল ছাড়া চালালে এমনি কয়েলটা কেটে যাবে, যার ফলে আমি দীর্ঘ সময় চালিয়ে রাখতে চাচ্ছি না। তো আমি আবারও লাইনটা দিব, কারণ এটা যদি সাথে সাথে লাইন দেন সেক্ষেত্রে রিলে ওভারলোড কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সাথে সাথে লাইন দেওয়া যাবে না, একটু পরে আর কি লাইন দিতে হয়। তো যারা আর কি টেকনিশিয়ান বাইরে কাজ করেন অবশ্যই বুঝবেন। এটা কিন্তু হাওয়া উৎপন্ন সবই হয় আর কি, মানে পাম্প ঠিকমতো কাজ করে এবং কি লাইন মাইনে এম্পিয়ার টেম্পিয়ার সব ঠিক আছে। তারপর আমি কাজ শিখে বলতে পারেন এটা কাটার একমাত্র উদ্দেশ্য যে আপনাদের জন্য একটি সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য আমি এটা কাটছিলাম। আর দ্বিতীয়ত হচ্ছে এটা হচ্ছে বডি হইতো, এই একটা সমস্যা ছিল যে এটা হচ্ছে বডি হইতো, এই কয়েলটা বডির সাথে লেগে গিয়েছিলো, যা আমি ঠিক করছি, পরবর্তীতে ঝালাই দিয়ে কাজ কাম করবো, নাহলে এটা বাদ দিয়ে দিব, দুটোর একটা তো করবই। তো এগুলো যারা রিপেয়ারিং করেন, রিপেয়ারিং করে এগুলো ফ্রিজের মধ্যে আপনারা যদি ব্যবহার করেন, এতে করে কোনো রকম সমস্যা হয় না, বাট এরকম ভালো হয় না। এগুলো আর কি রিক্সা যারা হাওয়া ঠাওয়ার কাজ করে তাদের কাছে দিয়ে দিলেই উত্তম। তো এখন গাইস আমি আবারও লাইনটা দিচ্ছি, দেখুন। তো দেখতে পাচ্ছেন আমার যে কম্প্রেসারটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণরূপে পারফেক্টলি কাজ করতেছে। তারপরও আমি আপনাদের একটি সুন্দর ভিডিও উপহারের উদ্দেশ্যে আমি কম্প্রেসারটা কেটে দেখালাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা অবশ্যই একটু উপকারে এসে থাকে, তাহলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং কি যে পিস্টনগুলো আছে এই পিস্টনগুলো কিন্তু এটা কিন্তু হাওয়া উৎপন্ন করতেছিল, বাতাসও কিন্তু ঠিকঠাক মতো দেয়। আর গাইস, আপনারা যারা কাজ করবেন তখন এটা কিন্তু এবড়োখেবড়োভাবে কাটা হয়েছিল, যার কারণে এটা পরবর্তীতে এটা লাগাতে অনেক সমস্যা হবে। একদম সমানভাবে কাটবেন। এছাড়াও এটা কাটার আমি কিন্তু গ্যানিং মেশিনটা কাটছি বলে এইগুলো এরকম এবড়োখেবড়ো হয়েছে, কিন্তু এটা কাটার মেশিন আছে। তো সেই মেশিনটা কাটলে একদম সুপার লেভেলে কাটা যায়, সেই ক্ষেত্রে পরবর্তীতে এটি দিয়ে কাজ করলে কোনো রকম সমস্যা না। আর এছাড়াও এটা তেল ছাড়া আমি চালাইছি বলে এটা আরও অনেক ক্ষতি হয়েছে। তার তো দেখতে পাচ্ছেন যে আমাদের যে পিস্টনটা আছে পিস্টনটা সম্পূর্ণরূপে কাজ করে। আর যখন মনে করেন যে এটা এখন যখন ফ্রি আছে, এটা কিন্তু ফ্রি আছে, এটা পুরো ফ্রি আছে, বাট এই দুটো কম্প্রেসার কিন্তু জাম হয়ে গেছে। আমার এই দুটো কম্প্রেসার জাম হয়ে গেছে। কী জাম হয়েছে সেটা আমি বুঝাই দিচ্ছি। এই যে পিস্টনটা আছে এই পিস্টনটা মূলত এরকম খেলতেছে না, এরকম হচ্ছে না, এটা হচ্ছে আটকে গেছে ভিতরে, হয়তো বা ময়লা গেছিলো, কন্ডেন্সারে ময়লা হয়ে লোয়ার কন্ডেন্সার ছিল, যার কারণে ভিতরে জঙ্কার পরে এই ভিতরে ময়লা যে এরকম আটকে গেছে। মানে কম্প্রেসারে শক্তি দেয় কিন্তু এটা ঘুরতে পারে না, এভাবে আটকে আছে। তো লাইন দিলে বেশি অ্যাম্পিয়ারে এই দুটো কম্প্রেসার অফ হয়ে যাচ্ছে। তো এই দুটো যদি ঠিকঠাক না করতে পারি, এটা আমি তেল দিয়ে ওয়াশ করবো, নাড়াচাড়া দিব এবং কি বাড়ি দিব। বাড়ি বলতে যে স্টার্টিং রানিংয়ের সাথে কারেন্টের যে বাড়ি কয় সেই বাড়িটা দিব। তারপরে যদি ঠিক না হয় সেক্ষেত্রে এই দুটোকে কেটে ফেলবো, কেটে দেখবো যে এটা ভিতরে ওয়াশ মশ করে সব কিছু করে পরে এই দুটোকে আবার ঠিক করবো। তো পরবর্তীতে আমি এই দুটোর ভিডিও আপনাদেরকে দেবো, আপাতত এই দুটোর ভিডিও আমি দিচ্ছি। তো গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে REC টুডে চ্যানেলের সাথেই থাকবেন। এবং কি এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন যে ভাই ভিডিওটি কেমন হয়েছে একটু জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।